আসসালামু আলাইকুম, সুইট কুকিং চ্যানেলে স্বাগত। আজ আমি রান্না করব পুঁই শাক, সিলেটিরা বলে পুঁই শাক। এই পুঁই শাকটা রান্না করব ডাল দিয়ে। ডাল দেবো, লাগবে লবণ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন আমি শাকটা বেছে নিয়ে ধুয়ে কেটে নেব, তারপর রান্না বসাবো। শাকটা প্রথমে বড়টিকে বেছে নিয়ে দিয়ে নিয়েছি। পাতাটি এভাবে বেছে নিতে হবে। বেছে নিয়ে আমি কুচ করে কেটে নিয়েছি। মশলাটাও কেটে নিয়েছি। একটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ডালটা দিয়ে নিয়েছি, সামান্য ডাল। রান্নাটা বসাবো। প্রথমে রসুনটা ভাজি করে নিয়েছি, সামান্য তেল দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। ভালো করে কাঁচামরিচ দিয়ে দেবো। শাকটা দিয়ে দেব। ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ, একটু কম করে দিতে হবে। দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। শাকটা প্রায় হয়ে গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে শাকটা। খুব সুন্দর ইয়ামি হয়েছে। আল্লাহ হাফিজ।